বিথিস কিচেনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নাসরিন হুদা বিথি। আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো কি করে হাঁসের মাংস রান্না করতে হয়। সচরাচর সবাই জানেন কিভাবে হাঁসের মাংস রান্না করতে হয়, তারপরেও আমার কিচেনে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আজকে সরিষার তেল দিয়ে হাঁসের মাংস রান্না করব। আমি এখানে নিয়েছি একটি মিডিয়াম সাইজের হাঁস, যাতে করে 4 জন মানুষ অনায়াসে খুব মুখরোচকভাবে খেতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আমি হাঁসের মাংস রান্না করছি। আমি এখানে সরিষার তেল নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এক এক করে মশলা দিয়ে দেব। হাঁসের মাংস রান্না করতে হলে আপনারা জানেন একটু মশলা বেশি দিতে হয়, তাতে করে হাঁসের মাংসটা খেতে খুব ভালো লাগে। সেজন্য আমি এখানে পেঁয়াজের পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ বাটাটা হলে হয় কি যে মশলাটা একটু খুব সুন্দর হয় আর ঘন হয়। আর এখানে আদা রসুনও নিয়ে নিয়েছি মাংসের মশলা। তো চলুন আমি এক এক করে আপনাদেরকে দেখাই। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 চামচের 4 চামচ আদা বাটা, 4 চামচ রসুন বাটা নিয়ে নিয়েছি। হাঁসের মাংসতে একটু মশলা বেশি লাগে, তাতে খেতেও ভালো লাগে। আর এখানে আমি পেঁয়াজ বাটাও দিয়ে দিব 4 চামচ। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচি, গরম মশলা সব দিয়ে দিলাম, দারচিনি সহ। আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ, 4 চামচের 2 চামচ, যেহেতু আমার চামচের সাইজটা ছোট। আর দিয়ে দিচ্ছি হলো মরিচের গুঁড়ো 2 চা চামচ। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা হলো ঝাল হবে না, কিন্তু কালারটা চমৎকার আসবে। এবার আমি ভালো করে কষিয়ে নিব। আপনারা রান্না করার সময় খেয়াল করবেন যে মশলা যদি ভালো করে কষানো না হয়, তাহলে কিন্তু খাবারটা টেস্টি হবে না, খেতেও ভালো লাগবে না, একটা মশলার একটা ফ্লেভার নাকে আসবে। তো সেই জন্য খেয়াল করবেন যে মশলাটা যেন ভালো করে ভুনা বা কষানো হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি মাংসের মশলা। আপনারা বাজারে পাবেন, মাংসের মশলা পাওয়া যায়। আমি মাংসের মশলা, সব ধরনের মশলা আছে এখানে, আমি 2 চা চামচ দিয়ে দিলাম মাংসের মশলা। যখন কষাতে কষাতে দেখবেন যে মশলাগুলো তেলের উপরে উঠে এসেছে, তখন মনে করবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল বা যে তেল ইউজ করেন সেটা করতে পারেন। এক একজনের পছন্দ, কেউ সানফ্লাওয়ার অয়েল পছন্দ করে, কেউ আছে যে রাইস অয়েল পছন্দ করে। বাজারে এখন নানান রকমের অয়েল পাওয়া যায়। কেউ আবার পছন্দ করে হলো অলিভ অয়েল। তো যার যেটা পছন্দ সে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তবে সাধারণত আমি এবং আপনারাও দেখবেন যে সরিষা তেল দিয়ে রান্না করলে ফ্লেভারটা চমৎকার আসে। আমি এখানে 4 চামচের 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। পরে যদি আবার প্রয়োজন হয় আবার দিব। আপনারা আপনাদের স্বাদ মতন লবণ ব্যবহার করবেন। বন্ধুরা, এর আগে আমি হাঁসের মাংস রান্না করা দেখিয়েছিলাম, সেটা হলো নারিকেলের দুধ দিয়ে। এবার সরিষার তেল দিয়ে আমি হাঁসের মাংস রান্না করে দেখাচ্ছি। আপনারা আমার ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন যে আমার হাঁসের মাংস রান্না আছে, সেটা হলো নারিকেলের দুধ দিয়ে। এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি সরিষার তেল দিয়ে হাঁসের মাংস রান্না করা। আপনারা জানেন স্বাস্থ্যের জন্য রসুন খুবই উপকার। আমি এই কষানোর সময় 2 রসুন, আস্ত রসুন দিয়ে দিব। এই রসুনটা মনে করবেন না যে খেতে খুব খারাপ লাগবে। যখন আপনার রান্না হয়ে যাবে দেখবেন একদম মোমের মতো গলে গেছে রসুন। রসুন এরকম আস্তই থাকবে যদি আপনি দেন, কিন্তু ভিতরটা একেবারেই নরম হয়ে গলে গেছে। আমি এখন কষাতে থাকি। এ পর্যায়ে আমি ঢেকে দিব।
আমার মাংসটা কষানো হচ্ছে, আমি একটু পর পর নেড়ে দিব যেন নিচে লেগে না যায়, সেটা দেখব। হাঁসের মাংসতে একটু পানি বেশি লাগে, কারণ হাঁসের মাংস একটু শক্ত হয়, এই জন্য বেশি পানি দিয়ে একটু সিদ্ধ করতে হবে। আর প্রেশার কুকারে দিলে তো কোনো কথাই নেই। আর আপনারা সবসময় খেয়াল করবেন মাংসতে বা যে কোনো খাবারে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে মাংস শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি পানি গরম করে নিয়েছি, আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটাও দিব পরিমাণ মতো, আমি একটু বেশি দিচ্ছি এখন, কারণ হাঁসের মাংস সিদ্ধ হতে সময় লাগে। বন্ধুরা, আমি একটু ঢেকে দিচ্ছি, কারণ হাঁসের মাংস না ঢেকে দিলে সহজে সিদ্ধ হবে না, সেই জন্য একটু ঢেকে রান্না করতে হবে। আর আপনারা যদি প্রেশার কুকার ব্যবহার করেন তাহলে তো কোনো কথাই নেই, তবে প্রেশার কুকারে রান্না করার সময় ভালোভাবে আমি যেভাবে দেখালাম কষানোটা, আগে প্রেশার কুকারে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে রান্না করবেন, তাহলে সময় বেঁচে যাবে আপনাদের তাড়াতাড়ি। আবার যখন হয়ে যাবে তারপরেও আবার একটু ভালো করে নামিয়ে প্রেশার কুকার থেকে সুন্দর করে একটুখানি চুলায় আঁচ কমিয়ে বসিয়ে রাখবেন, তাতে করে আপনার তেলটা ভেসে উঠবে, দেখতে ভালো লাগবে, খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। কারণ মাংসটা প্রেশার কুকারে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনারা একটু জিরার গুঁড়া দিবেন। সবসময় খেয়াল রাখবেন জিরার গুঁড়াটা হাঁসের মাংসের জন্য খুবই দরকার। বন্ধুরা, এই পর্যায়ে আমি একটু দেখে দিব আমার হাঁসের মাংসের কী অবস্থা। যদি পানির প্রয়োজন হয় আমি আবার একটু পানি দেবো, কিন্তু আমার মনে হচ্ছে আবার একটু পানি দিতে হবে, কারণ নাহলে সিদ্ধ হবে না। হাঁসের মাংস সিদ্ধ না হলে খেতে কিন্তু ভালো লাগে না। আপনারা যদি সময় পান তাহলে ম্যারিনেট করে নেবেন, আগে থেকে যদি একটু মাংসটা ম্যারিনেট করে নেওয়া হয় ভীষণ জুসি হয়। আমি দেখব কি অবস্থা, আমি আবার একটু পানি দিয়ে দেবো বলেছিলাম, আমি এই পর্যায়ে আবার একটু গরম পানি দিয়ে দিলাম। এবার আমি দেখব আমার হাঁসের মাংসের কী অবস্থা। আপনারা দেখুন বন্ধুরা, হাঁসের মাংসে আমার তেল ভেসে উঠেছে, এবং এই পর্যায়ে আমি একটু দেখব যে লবণ ঠিক আছে কিনা। আপনারা রান্না করার সময় দেখবেন যে যত কিছুই ভালো হোক না কেন, লবণ না হলে পুরো টেস্টটাই নষ্ট হয়ে যায়। এই পর্যায়ে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব। আমি 4 চামচের 1 চামচ নিলাম জিরার গুঁড়া, কারণ আমার মাংসের পরিমাণ কম ছিল। আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন, সেটা যখন জিরা বাটাটা দিবেন তখন আপনারা শুরুতেই দিয়ে দিবেন, তা নাহলে জিরার একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে। যেহেতু আমার এটা টালা জিরা, এবং তেলে আমি এটাকে করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, তো সেই জন্য আমি নামানোর আগ দিয়ে দিলাম। এখন আর 2-4 মিনিট রেখে আমি নামিয়ে ফেলবো। বন্ধুরা, হয়ে গেল আমার সরিষা তেল দিয়ে হাঁসের মাংস রান্না করা। সাথে কিন্তু আমি রসুন দিয়েছি, আস্ত রসুনের ফ্লেভার ভিন্ন রকমের। আপনারা দেখেন, দেখতেও ভীষণ ভালো লাগছে। আমি আপনাদেরকে বলেছি যে কোনো কিছু পরিবেশের উপর অনেক কিছু নির্ভর করে। আপনি যখন এই হাঁসের মাংসটি আস্ত রসুন দিয়ে পরিবেশন করবেন, আপনার ডিশটাই দেখতে একদম ডিফারেন্ট হবে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।